আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? বিড়ালের সাথে যে আমাদের 10,000 বছরের পুরনো বন্ধুত্ব, সেটা কি আপনি জানেন? হ্যাঁ বন্ধুরা, আমি ঠিকই বলেছি। আমি ইউনাইটেড প্রেস ইন্টারন্যাশনাল থেকে একটা সূত্রে জানতে পেরেছি এই গবেষণার কথা। গৃহপালিত বিড়ালের উৎপত্তি হয়েছে আফ্রিকান বন বিড়াল ফেলিস সিলভেস্টারসিস থেকে। মিশর ও পশ্চিম এশিয়াতে এই গোত্রের বিড়াল ছিল ইঁদুর ও ক্ষতিকর পোকামাকড় হাত থেকে ফসল বাঁচাতে। পশ্চিম এশিয়ার কৃষকরা এদের ভালোভাবেই গ্রহণ করেছিল। সে আজ থেকে অনেক বছর আগের কথা, প্রায় 10,000 বছর আগের কথা। আর তখন থেকে মানুষ আর বিড়ালের সম্পর্কের সূত্রপাত ঘটে। মানুষের সংস্পর্শে আসার পর বন বিড়ালদের আচরণ এবং অভ্যাস পরিবর্তন আসতে থাকে। ধীরে ধীরে এরা পরিণত হয় গৃহপালিত প্রাণীতে। তখনকার কৃষকরা জায়গা বদল করার সময় বিড়ালদেরও সঙ্গে নিতেন। আর ততদিনে নাবিকরা মালপত্রের সুরক্ষার জন্য জাহাজে জাহাজে বিড়াল পুষতে শুরু করেছিলেন। মূলত তাদের হাত ধরেই পশ্চিম এশিয়ার গৃহপালিত বিড়ালগুলো দ্রুতই ইউরোপময় ছড়িয়ে পড়ে। আরেকটা ইন্টারেস্টিং কথা বলতে চাই, অনেকেই বিড়ালকে দেখলে খুব বিরক্ত হন, ভাবেন যে এটা খুব অপবিত্র প্রাণী। আসলে কি এটা অপবিত্র প্রাণী? তাদের উদ্দেশ্যে আমি কয়েকটা লাইন বলতে চাই। হজরত নূহ আলাইহিস সালামের যখন মহাপ্রলয়ের সময় হয়েছিল, তিনি যখন জাহাজে উঠেছিলেন সকল প্রাণীদের নিয়ে খাদ্য মজুত করে, তখন প্রচুর ইঁদুর হয়েছিল। কিছুদিন পরে মজুতকৃত খাদ্য যখন নষ্ট করে ফেলছিল, তখন উনি হজরত নূহ আলাইহিস সালাম খুব চিন্তায় পড়ে যান, উপরওয়ালার কাছে ফরিয়াদ জানান। মহান আল্লাহ পাক তখন জিবরাইল আলাইহিস সালামের মাধ্যমে বলে পাঠান যে দোয়া করে সিংহের মাথায় হাত বোলাতে। হ্যাঁ, যথারীতি উনি করেন এবং সাথে সাথে সিংহের নাক দিয়ে বিড়াল একজোড়া পৃথিবীতে আসে। সেই সাথে তারা যে ক্ষতিকার ইঁদুর খাবার নষ্ট করছিল তাদেরকে মেরে ফেলে। সেই সাথে তারা অগ্রণী ভূমিকা পালন করে। তখন থেকে আসলে বিড়াল উপকারী প্রাণী হিসেবেই কিন্তু পৃথিবীতে রয়েছে, যেটা আমাদের অনেকের জানা নেই, অনেকের ভুল ধারণা। এমন অনেক ছোটোখাটো ধর্মীয় বিষয়গুলো আছে যেগুলো আমাদের এই কাছে থাকা পোষা প্রাণীগুলো অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে আমাদের নিরাপদ জীবনের জন্য। তো আসুন আপনি আমি সবাই মিলে প্রতিটা প্রাণী অর্থাৎ বোবা প্রাণীর প্রতি সদয় হই এবং তাদেরকে যদি ভালোবাসতে না পারি, অ্যাটলিস্ট ঘৃণা না করি। সবাইকে অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।